হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে নিয়ে এসেছি রাতের ডিনার আর প্রচুর হাই কোয়ালিটির ডিনার, মানে প্রচুর পরিমাণে খাবার আছে। কি কি আছে বলে নাও। এখানে আছে রুটি 5 পিস করে, 5টা করে আটার রুটি, সাথে আছে হচ্ছে বাটার নান 2টো করে, বাটার নান 2টো করে আছে, আর তার নান সাথে আছে পুরি নান পুরি 2টো 2টো করে, আর তার আছে সাথে চানা মশলা আর একবার তরকা, ডিম তরকা একসঙ্গে। না তুমি বলো। তুই ডিমের অমলেট আছে, হ্যাঁ আর লস্যি আছে, ডিম তরকা আছে, চানা মশলা আছে, নান পুরি আছে, আর কি আছে, রুটি 5টা করে। তো চলো খেতে পারবো কিনা এটাই হচ্ছে চ্যালেঞ্জ আজকের। প্রচুর পরিমাণে যেহেতু চ্যালেঞ্জ, তো অল্পতে ভাই চ্যালেঞ্জ হয় না। এই কটা পারা 2টো রুটি নিয়ে চ্যালেঞ্জ হয় না, তাই আমাদের পুরোপুরি চ্যালেঞ্জ হবে একদম, নাকি? একদম ফাটাফাটি চ্যালেঞ্জ হবে, কে আগে জিতে দেখবো। আর তুমি যদি না খেতে পারো এতগুলো, যদি হার মেনে নাও যে আমি আর পারছি না, তাহলে হেরে যাবে, ঠিক আছে? ওকে তো রেডি? এবার আর শেষে কিন্তু শাস্তিও আছে, নাকি? কি শাস্তি আছে বলো তো, পরে বলছি আমি। তো রেডি, 1 2 3 স্টার্ট। প্রথমে আমি আটা রুটি খাই, কারণ টেস্টিগুলো পরে খাবো, ঠিক আছে? তরকা দিয়ে খাবো আটা রুটি। তরকা তো ভালো হয়ে যাচ্ছে। কাঁচা পেঁয়াজ, আর তোমাদের এই ডিশগুলোর মধ্যে কোন ডিশটা পছন্দ? লস্যিটা দিকে নেবে তো নিয়ে না, ফেল দিও না, কারণ আর লস্যি নেই চ্যালেঞ্জ করার মতন। ভাগ্য হয়ে গেছে। সবকিছু কিন্তু আজ বাড়িতে বানানো। আমরা ফেলে দিই। লস্যিটা খেয়ে দেখো, আজকে আমি বানিয়েছি লস্যিটা, বাদ বাকি সব ওই বানিয়েছে। কেমন হয়েছে বলো? 10-এর মধ্যে কত নাম্বার দেবে লস্যিটা, কত? 10-এর মধ্যে 9। কেন 10 কেন না? তাহলে রেস্টুরেন্ট গুলো কি হবে? রেস্টুরেন্টের মতো লাগছে না? হ্যাঁ লাগছে। তোমার লস্যিটা ওইদিকে রাখো। আমার লস্যি যদি পড়ে যায় না, লস্যি নিয়ে নেবো। এখন আমাকে লস্যি এনে দিতে হবে। চানা মশলা দিয়ে খাই। চানা মশলাটা ভাত ভাত দারুণ হয়েছে। যে খাবার যতই টেস্টি, মানে লস্যিটার মতন টেস্টি কিছু।
এবার বাড়াগুলো সরিয়ে গেছে। চানা মশলাটা একটু ঝালও হয়েছে, একটু না অনেকটাই। এবার নানগুলো অনেকক্ষণ ভাজা হয়েছে কিন্তু এখন নরম আছে। বাহ, একদম সফট। রুটির জিনিস হলে আমি ওর সাথে কখনো পারি না। তুমি হারবে নিচ্ছ নাকি? ও জাস্ট অমৃত। আমার মোটামুটি কমপ্লিট সব। ও অনেকটা অনেক বেশি ভাবে হেরে গেছে আজকে, পুরোপুরি ভাবে হেরে গেছে নাকি? ওর একটা রুটি, একটা এই যে রুটি, একটা সব কিছু অর্ধেক অর্ধেক করে খেয়েছে, কোনোটাই কমপ্লিট করতে পারেনি। আর লস্যিটা তো কমপ্লিট করবেই, এটা বেশি টেস্টি। তো চলো আমরা ঘুরে আসছি শাস্তি নিয়ে, এগুলো পরে খাবে, ঠিক আছে? পরে রেখে দিও, রেখে দেবে, পরে খাবে। তো তাড়াতাড়ি শাস্তি নিয়ে আসছি, ওয়েট করো। তো বন্ধুরা চলে এসেছি শাস্তি নিয়ে। আজকেও খেতে পারেনি, আর আমি তো আজকে প্রচুর খেয়ে নিয়েছি গলা অবধি। এবার খাবো কলা, আর ওর শাস্তি হবে, ওর শাস্তি হবে আজকে কলা খেতে হবে। খুব সহজ শাস্তি। দাঁড়াও, কলা খেতে হবে বলিনি, কলাটা আমি খাবো। তোমার কি খেতে হবে বলে দিচ্ছি আমি। ততক্ষণ কলাটা খাই তোমাকে দেখিয়ে দেখিয়ে। খুব টেস্ট, দারুণ সেদ্ধ হয়েছে, একদম গলে গেছে, একদম গরু দেখো, একদম ছেড়ে যাচ্ছে। এই ছালটাকে খেতে হবে ওকে, নো গরুর মতন। নো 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 প্লিজ। না, খাওয়া যাবে না। ছালটা তাড়াতাড়ি খেয়ে নাও। খেয়েছো? কেমন লাগছে বলো?
কি কথা খাও খাও খাও। তো বন্ধুরা খেয়ে নেবে কিন্তু, তাড়াতাড়ি আসছি, পরের ভিডিওতে দেখা হবে। সব ভালো থেকে সুস্থ থাকো, খাও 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 খাও, ফেলবে না। তো টাটা।